ট্যাফট আজকে ফুল টায়ার্ড, পুরো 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 এনার্জি লেস, একদম জিরো হয়ে গেছে আজকে। যে ভিডিওটা শুরুর আগে কথাই বলতে পারলাম না। নাটক নয়, সত্যি টায়ার্ড। আর তারপরে জানোই আমরা বাঙালিরা হচ্ছি ভেতো বাঙালি। এক থালা ভাত খাওয়ার পর দুপুরবেলা সঙ্গে সঙ্গে বিছানাটা চাই। আমার সাথে তো এটাই হয়, মানে দুপুরবেলা পেট ভর্তি করে যেদিনকে খাবার খেয়ে নি সেদিন আমার শুতে হবে আমাকে, আমি আর কাজ করতে পারি না। আর আজকে তো সকাল থেকে এসে একটার পর একটা কাজ করছি, রেস্ট একেবারেই হয়নি। আজকে এসেছি অনেক আগে, অনেক কাজ ছিল, সব করেছি, করেই জাস্ট একটু আগে ভাত খেয়েছি, তাও আবার খুব পছন্দের খাবার, মাছ ভাত, মাছ ভাজা আর ভাত। তো খুব বেশি খাইনি, বাট অনেক বেলা হয়ে গেছে, প্রায় 4টে বাজছে। এত বেলায় খাবার খেয়েছি, দিয়ে এবারে শরীরটা পুরো ছেড়ে দিয়েছে, আর পারছি না। আর আমার মাথায় দেখতে পাচ্ছ হেয়ার বান করা রয়েছে, কারণ আমি হেয়ার ওয়াশ করেছিলাম। আর অনেক বেলা হয়ে গেছে, আজকে 4টে বাজছে। আর এখন না গরমকাল তো নেই, এখন তো প্রায় শীত পড়েই গেছে বলতে পারো, পুরোটা না হলেও, শীত না পড়লেও গরম কিন্তু নেই। আর এত অবেলায় আজকে মাথা ঘষেছি তো, তাই জন্য আজকে হেয়ার ড্রায়ারটা বার করেছি। ড্রায়ারটা না ঠিক এই সময় কাজ দেয়, এরকম সিজনে কাজ দেয়, গরমকালে দরকার পড়েই না। গরমকালে তো এমনিতেই শুকিয়ে যাবে গরমে, বাট শীতকালে দরকার পড়ে ড্রায়ারটা। তো এই যে এত অবেলায় মাথা ঘষেছি, এইবারে চুলটা শুকনো কি করে হবে, নাইলে ভিজে চুলে থাকলে কিন্তু শরীর খারাপ হয়ে যাবে। আর এই সিজনে চট করে শরীর খারাপ হয়, ঠান্ডাটা লেগে যায় চট করে। তাই জন্য হেয়ার ড্রায়ারটা বার করলাম, যে আজকে হেয়ার ড্রাই করব হেয়ার ড্রায়ার দিয়ে। দেখো চুল পড়ছে, এই একটু যত্ন নিলে চুলটা না ভালো থাকে, হেয়ার ফলটা কমে যায়। বাট ওই যে আমার হয় না, আমি তোমাদেরকে বলি বাট নিজে করি না। একটু বেশি কিছু নয়, উইকলি 2 দিন বা 3 দিন যদি একটু হেয়ারের আলাদা করে কেয়ার নেওয়া যায়, হেয়ারটা সত্যিই ভালো থাকে। আর আমি তোমাদের সাথে যে ভিডিওগুলো শেয়ার করি সেইগুলোই করতে হবে, এর বেশি কিছু না, পার্লার যাওয়ারও দরকার নেই, ওটা করলেই যথেষ্ট। চলো হেয়ারটা ড্রাই করে নিই। এই যে 4টে বাজছে তো, এই হেয়ার ড্রাই করার পর এবারে একটা ঘুম দেবো 1 ঘন্টা। শুতে গেলেই বিছানার বালিশটা ভিজে যাবে, সেই জন্য ভাবলাম চলো হেয়ারটা ড্রাই করে নিই। তো চলো ড্রায়ারটা প্লাকে লাগাতে হবে। এটাকে যখনই অন করি একটা আতঙ্ক হয়, ভালো আছে তো, কাজ হবে তো, কারণ বলেইছি তোমাদেরকে যে এটা অনেক পুরনো, এত বছর হয়ে গেছে, তারপরেও এটা একটুও কিছু হয়নি। জাস্ট কি বলবো, আমি সত্যি লাকি যে এত ভালো একটা প্রোডাক্ট পেয়েছি, তাও ইউজ হয় না। যদি একটা হতো না যে হ্যাঁ অনেক ইউজ হয়, এটা তো ইউজই হয় না, বছরে 1বার বা 2বার, এর বেশি নয়। চুলে হিট দিয়ে চুল, দেখো প্লাগটা ঢিলা হয়ে গেছে, চুলে হিট দিয়ে চুল শুকনো করা কখনোই ঠিক নয়। আমি কিন্তু চুলে হিট দিচ্ছি না, আমার এতে 3টে মোড আছে। একটাতে প্রথম একদম ঠান্ডা হাওয়া, দ্বিতীয়টাতে হচ্ছে একটু গরম, আর তৃতীয়তে একদম গরম। তো আমি ফার্স্টেই রেখেছি, দেখবে এই দেখো 1 নম্বরে আছে, 1 নম্বরে আছে। প্লাগটা ঠিক অ্যাডজাস্ট হয় না, খুলে যাচ্ছে টান করলে। আরে কি জ্বালাতন, খালি খুলে যাচ্ছে, খালি খুলে যাচ্ছে।
চল, অনেকটা হয়েছে। অনেক হয়েছে যা। দেখো তখন চুলটা খুলেছিলাম, দেখেই বোঝা যাচ্ছিল যে চুলে জল আছে, বাট নাও চুল কিন্তু 90% শুকিয়ে গেছে। মানে যেটুকখানি আছে সেটাতে আর ঠান্ডা ভাবটা নেই, এটুকখানি এবার নিজে নিজেই শুকিয়ে যাবে। মানে বালিশে মাথা দিয়ে আমি কিন্তু এবার শুতে পারবো, ব্যাস। চুলটা উঠে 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 মাথার চুল যা ছিল তার অর্ধেক তো উঠেই গেল। এত চুল উঠছে যে কি বলবো। আমার ঘরে আর কিছু পাও আর না পাও, এত চুল বেরোবে খালি। আর এই চুল কাটনো কারো না, এই চুলগুলো হচ্ছে সব আমার, ঠিক আছে? আর তো কেউ নেই এখানে যার মাথা দিয়ে চুল পড়বে। এই যে এখন চুল খুললাম, ওপেন হেয়ারে রয়েছি, ব্যাস চুল পড়ছে। এই বাড়িতে যদি আর কেউ থাকতো ফিমেল আমার সাথে, আমি মনে হয় সব দোষ তার ঘাড়েই চাপিয়ে দিতাম। কেন জানো তো? কারণ এই ঘরের চুল এত দেখতে পেলে না আমার ভীষণ বিরক্ত লাগে, ভীষণ রাগ হয়। আমি বাথরুমে গিয়ে চুল আছড়াই, যাতে চুল আছড়াবার সময় ঘরে চুল না পড়ে। তারপরে আবার চুল কোত্থেকে আসে, কি করে পড়ে, খুঁজেই যাচ্ছি চুল, দেখতে পাচ্ছ? উফ, তাই বলছি যে এটা যদি বাড়িতে আমার সাথে ফিমেল আর কেউ থাকতো, তো আমি মনে হচ্ছে বদমাইশি করে তার ঘাড়েই দোষ চাপিয়ে দিতাম। এটা বলতাম যে আমি তো বাথরুমে গিয়ে চুল আছড়ে আসি, তাহলে ঘরে এত চুল আসছে কোত্থেকে? তোর জন্য হচ্ছে, তুই বাথরুমে যাস না, তুই ঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে চুল আছড়াস। সো যাই হোক, চলো, বন্ধু বান্ধবদের সাথে এরকম টুকটাক বদমাইশি করাই যেতে পারে। তো ফিনিশ, ভিডিও ফিনিশ, আর বাদ বাকি সব কাজ ফিনিশ। and now time to take rest. এবার আমি রেস্ট নেব। আর এক দুটো চুল এখনো আমি দেখতে পাচ্ছি নিচে, সেগুলোকে কুড়িয়ে কাড়িয়ে ফেলবো, নাহলে আমার নিজেরই খুব বিরক্ত লাগবে। সো চলো, হেয়ার ড্রাই করলাম, বাট আজকের হেয়ার ড্রাইং ব্লগটা ওই চুল গামছা দিয়ে ঝেড়ে ঝেড়ে হেয়ার ড্রাই একেবারেই নয়, এইভাবে করলাম। আশা করছি তোমাদের ভালো লাগবে। কেমন লাগলো কমেন্ট করে জানিও। যদি তোমাদের এরকম হেয়ার ড্রায়ার দিয়ে হেয়ার ড্রাই করা ব্লগ ভালো লাগে, দেন এটাকে রিপিট করবো আবারও। তো ততক্ষণে ভিডিওটা দেখো, কেমন লাগলো জানিও। টাটা।